আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি টিউটোরিয়ালস ভিডিও নিয়ে হাজির। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর বিষয় টেবিল ফ্যান যে কয়েল বাঁধাই করার পর রেগুলেটিং কানেকশনটা করা হয়, তো সেই রেগুলেটিং কানেকশনটা কিভাবে করবেন সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো রেগুলেটিং কানেকশনটা একেবারেই সহজ। অনেকেই হয়তো মনে করছেন যে খুব কঠিন কাজ, ব্যাপারটা কিন্তু এরকম না, একেবারে সহজ। যদি ঠান্ডা মাথায় বিষয়টা বোঝেন তাহলে পরে একেবারে সহজ। একটু ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় বিষয়টা বোঝার চেষ্টা করবেন। তো প্রথমত একটু আপনাদেরকে বলি, এরপর সরাসরি আপনাদেরকে আমি কানেকশনটা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো তার আগে ইশারা ইঙ্গিতে আপনাদেরকে একটু বলি, তাহলে পরে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো স্টার্টিং এবং রানিং এই দুইটা জিনিস আগে আপনাকে চিনতে হবে। আপনি যদি স্টার্টিং আর রানিং যদি না চেনেন তাহলে আপনি কানেকশন করতে পারবেন না। এরপর আপনার ব্রেনতে যদি থাকে যে কাজটা খুব কঠিন, তাহলে আপনার জন্য কাজ না, আপনি কাজ শিখতে পারবেন না। আপনার ব্রেনতে সবসময় কাজ করবে যে মোটর বাঁধাই করা, ফ্যান বাঁধাই করা, এ টু জেড ইলেকট্রিক কাজগুলো একেবারে সহজ। আপনি যদি মনে করেন যে এই কাজ খুব কঠিন, তাহলে আপনার জন্য কাজ না, আপনি কাজ শিখতে পারবেন না। এই জন্য প্রথমত মাথা থেকে এটা ঝেড়ে ফেলুন যে কাজ খুব কঠিন। সব সময় এটা ধরে নিন কাজ একদম সহজ। তো কানেকশনের এই বিষয়টা ঠিক সেরকম, একেবারেই সহজ কাজ। ঠান্ডা ব্রেনতে বোঝার চেষ্টা করবেন। প্রথমত আপনার মন এবং অন্তর আত্মা আমার দিকে লাগান, আমার কথার দিকে এবং আমার কাজের দিকে লাগান, তাহলে এবার বিষয়টা বুঝতে সুবিধা হবে। তো বলি এবার, স্টার্টিং এবং রানিং এর তার আপনাকে আগে চিনতে হবে। আপনি যদি স্টার্টিং আর রানিং এর তার চিনতে পারেন তাহলে পরে আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আপনি কানেকশন করতে পারবেন। আপনি ফ্যানের কয়েলও বাঁধাই করতে পারবেন, আপনি মোটরের কয়েলও বাঁধাই করতে পারবেন। এরপর রানিং এর যখন একটা টেবিল ফ্যান কয়েল বাঁধাই করা হয়, স্টার্টিং এর কানেকশন হয় 6টা, রানিং এর হয় 2টা, অর্থাৎ 4টা রানিং কয়েল, 4টা স্টার্টিং কয়েল। তো 4টা রানিং কয়েলের 2টা টার্মিনাল বের হয়, একটা শুরু প্রান্ত, একটা শেষ প্রান্ত। আর স্টার্টিং এর 3টা শুরু প্রান্ত, 3টা শেষ প্রান্ত। তাহলে পরে কয়টা হলো? স্টার্টিং এর 6টা এবং রানিং এর 2টা। ভালোভাবে কিন্তু বুঝবেন, রানিং এর 2টা তার, একটা শুরু প্রান্ত, একটা শেষ প্রান্ত। স্টার্টিং এর 6টা টার্মিনাল, এর ভিতরে 3টা শুরু প্রান্ত, 3টা শেষ প্রান্ত। এবার আসি স্টার্টিং এর, যেটাই আমি একটা গিট দিয়েছিলাম, স্টার্টিং এর যেটাই আমি 1 গিট দিয়েছিলাম, অর্থাৎ দুই পাশে 3টা, দুই পাশে 3টা 6টা টার্মিনাল। 6টা টার্মিনালের ভিতরে আপনি রেগুলেটিংটা কিভাবে করবেন একটু মুখে বলে নিই। স্টার্টিং এর এক পাশের 1 গিট দেওয়া তার, যেটা হচ্ছে 1 গিট দিয়েছিলাম, স্টার্টিং এর এক পাশ থেকে 1 গিট তারটা নেবেন, নেওয়ার পর অপর পাশের 2 গিটের তারের সাথে লাগিয়ে দিবেন। এরপর আবার এই পাশ থেকে 2 গিট তারটা নেবেন, এবার ওই পাশের 3 নম্বর গিটের সাথে লাগিয়ে দিবেন, তাহলে পরে কানেকশন হয়ে যাবে। তো বিষয়টা আমি আবারও বলছি, স্টার্টিং এর 3টা টার্মিনাল, স্টার্টিং এর 6টা টার্মিনাল, 3টা 6টা। এরপর এ পাশের 1 গিট, এটাও 1 গিট, এটা 2 গিট, মাঝখানের আঙুলটা 2 গিট, এই মাঝখানেরটা 2 গিট, এটা হচ্ছে 3 গিট, এটা হচ্ছে 3 গিট। এখন এই পাশের 1 গিট এখানকার 2 গিটের সাথে লাগিয়ে দিতে হবে, এখানকার 1 গিট এই পাশের 2 গিটের সাথে লাগাতে হবে। এরপর এখানকার 2 গিট এখানকার 3 গিটের সাথে লাগিয়ে দিলাম, কানেকশন হয়ে গেল। এরপর স্টার্টিং এর থেকে যে কোনো এক পাশ থেকে একটা তার নিয়ে রানিং এবং স্টার্টিং এর একটা কমন করে দিতে হবে।
কমন করে দিলে পরে 3টা কানেকশন বের হয়ে চলে আসলো। এরপর বাকি থাকলো স্টার্টিং এর একটা, রানিং এর একটা। রানিং এর একটা তারের সাথে ক্যাপাসিটর কানেকশন হবে এবং স্টার্টিং এর যে বাকি তারটা আছে সেটার সাথে কানেকশন করে দিতে হবে ক্যাপাসিটরের। এরপর রানিং এর তারের সাথে ফেজ লাইনটা দিয়ে দিতে হবে এবং কমনের সাথে একটা যাবে, তাহলে আমার কানেকশন ফুল কমপ্লিট হয়ে যাবে। তো ব্যাস আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।